বন্ধুরা, আজকের টপিকস হলো থানকুনি পাতার গুণাগুণ। আজকে আমরা জানতে পারবো থানকুনি পাতা কি কাজে লাগে এবং এর কি গুণ রয়েছে। তো চলুন আমরা শুরু করি। তো বন্ধুরা, আজকে আমরা থানকুনি পাতার গুণাগুণ ও থানকুনি পাতা সম্পর্কে জানব। থানকুনি পাতা একটি খুবই ছোট আকারের পাতা এবং এই পাতাটা দেখতে খুবই সুন্দর হয়ে থাকে। অনেকটা গোলাকৃতির ও লাভের মতো দেখতে এই পাতাটি, চারপাশে সুন্দর খাঁজকাটাও থাকে। তো এই পাতা হলো থানকুনির পাতা। এই পাতা অনেক গুণ রয়েছে। এই পাতাটি আপনারা অনেক জায়গাতে পাবেন, কিন্তু অনেক গাছের মধ্যে সে পাতাটি থাকতে পারে। তো আপনারা কিভাবে চিনবেন? ধরুন এই পাতাটি, এটা কিন্তু সেই পাতা নয়, ঠিক আছে? তো আপনারা দেখুন আরেকটি পাতা, এটাও ওই পাতা নয়। তো থানকুনির পাতা কোনটি হলো? এই যে এটি হলো থানকুনির পাতা। আপনারা দেখুন থানকুনির পাতা কেমন হয়, সুন্দর। আমি আপনাকে আগেই বলেছি, যে গোলাকৃতি লাভের মতো সুন্দর পাতা। দেখুন আপনারা সহজেই থানকুনির পাতাকে চিনতে পারবেন। তো আমি একটি ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সেই থানকুনির পাতা। এই থানকুনির পাতা অনেক গুণ রয়েছে। থানকুনির পাতার প্রধান গুণ হলো এটি পেটের বিভিন্ন ধরনের রোগ সারায়। তো পেটের রোগের মধ্যে ধরেন আমাশা, ডায়রিয়া, পাতলা পায়খানা সহ পেটের ব্যথা এবং পেট মোচড়ানো, বিভিন্ন রকমের পেটের, এক কথায় পেটের যত রকমের অসুখ রয়েছে সকল কিছু সারাতে এই থানকুনির পাতার কোনো বিকল্প নেই। এই থানকুনির পাতা আপনারা কোথায় পাবেন? এই থানকুনি বেশিরভাগ পুকুরের ধারেই এবং স্যাঁতসেঁতে জায়গাতে এই থানকুনির পাতা পাওয়া যায়। প্রায় সকল রকমের পুকুরের ধারেই আপনারা খোঁজ করলেই আপনাদের চোখে এই ছোট ছোট থানকুনির পাতাটি দেখা পড়বে। তো থানকুনির পাতা আপনারা বেটে সুন্দর করে ছেঁকে নিয়ে এর রস নিয়মিত প্রতিদিন সকালে খেতে পারেন। তো অনেক রকমের পাতা থাকতে পারে, তো আপনারা অনেক ফুল পাতা না গ্রহণ করে সঠিক থানকুনির পাতাটাই চিনবেন। তো আপনারা নিয়মিতভাবে এই পাতাটি সেবন করলে অবশ্যই পেটের সব রকম অসুখ থেকে নিরাময় পাবেন এবং আপনারা সুস্থ থাকতে পারবেন। ওকে, ধন্যবাদ।